হ্যালো বন্ধুরা, শুভ সকাল। জয় বাবা লোকনাথ, জয় মা লক্ষ্মী। সকালবেলা চলে এসেছি। আমি জানাম তো তোমাদের সাথে কথা বললেই আমার জয় বাবা লোকনাথ আগে হয়ে যায়, কিছু মনে করো না। পুজোর জায়গা হয় ঠিক আছে, কিন্তু রান্নার জায়গা আবার জয় বাবা লোকনাথ কেন? কিন্তু আমার কথায় মাত্রা হয়ে গেছে আর কি, যে জয় বাবা লোকনাথ বলতে বলতে একটা অভ্যেস হয়ে গেছে। যাক, কথা বাদ দাও সমস্ত। আজকে কি হবে বন্ধুরা দেখো, দেখে নাও। ভাদ্র মাসে বাঙালিদের একটু ইলিশ মাছ খেতে হয়। আর ইলিশ মাছ আমরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছ 3টে ইলিশ মাছ আমার নেওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে 1 কিলো মাছ আছে। আর বাঙালিদের ইলিশ মাছ থাকবে, কচু শাক হবে না, সেটা কখনো হয় বলো? কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকও রান্না করে নেবো বন্ধুরা, সব রেডি। আমি এবার কেটে কুটে নিই সব, তারপরে তোমাদের দেখাবো বন্ধুরা। ইলিশ মাছ দিয়ে কচু শাক হবে আর সর্ষে ইলিশ হবে। হ্যালো বন্ধুরা, দেখো গ্যাস ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। আর কচু শাকটা দেখো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি কেটেতে করে। এবার সিদ্ধ চাপিয়ে দেবো আমি একটু বর্ষার সময় একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর আমি নুন দিয়ে দেবো, কিন্তু এটা নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি করে কচু শাকটা মজে যাবে, মজে জলটা যেটুকু বেরোনো বেরিয়ে যাবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধটা হলেই জলটা অনেকটা গলে যাবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। দেখো জল দিয়ে কত জল গলেছে, কত জল গলে গেছে। আমি কমিয়ে দিলাম আর আমি পেটেটার মধ্যে জল ভরাতে দিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি সব কিছুতে আজকে সর্ষের তেল রান্না করছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি তেলের উপরে, তেলটা কম হয়ে গেছে আমার। আর একটু শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর আদা টুকু তেলের উপরে দিয়ে দিচ্ছি। দেখো আবার কতটা জল গলেছে। কচু শাক খাওয়া মানে খুব ঝামেলা। একটু অন্ধকার হয়ে গেল, কারেন্টটা চলে গেল। এবার ওইটা হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখো একটু ভেঙে ভেঙে দেবো, গোটা মাছের মাথাটাই আমি দিয়ে দিলাম। 1.5খানা মাথা দিয়ে দিলাম। ভালো করে নিয়ে একটু ঢেকে একটুখানি সামান্য চাপা দিয়ে দিচ্ছি। দেখো তাও কত জল মধ্যে জ্বলছে। দেখো বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কত সুন্দর হয়েছে বলো তো। তোমরাও এরকমভাবে রান্না করে খেয়ে আমাকে একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।